বন্ধুরা এই ছেলেটি ইউটিউবে একটি ভিডিও দেখছিল, যেখানে দেখানো হচ্ছিল একসাথে মুখের ভিতরে ফান্টা এবং আইস ঢুকালে নাকি ধোঁয়া বেরিয়ে আসে। আর এই ছেলেটিও বিশ্বাস করতে পারে না, আর সেই ছেলেটি চলে যায় ফ্রিজে, আর ফ্রিজ থেকে একটি ফান্টা নিয়ে নেয়, আর ফান্টা নেওয়ার পরে চলে যায় আইস আনতে, আর সেখান থেকে কিছু আইস নিয়ে চলে আসে। ফান্টা আর আইস নিয়ে চলে আসে সে পরীক্ষা করার জন্য। আর সেটি কি হয়েছিল, সে যখন মুখে একটি আইস দেয় তারপরে ফান্টা দিয়ে দেয়, তারপরে কি হয়েছিল সেটি দেখার আগে বন্ধুরা, যার বাবা নেই সেই বুঝে বাবার মূল্য। যদি তোমার বাবা থেকে থাকে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে আই লাভ ইউ বাবা লিখে যাও। ছেলেটি পরীক্ষা করে দেখে হ্যাঁ সত্যি ধোঁয়া বেরোচ্ছে।